চলো রোজের রোজ কি মাছের ঝোল তৈরি করি আছে তোমাদের সঙ্গে এই ভিডিওটাই শেয়ার করি। প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছি, সেই ভাজা তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর একটা মশলা তৈরি করে নিয়েছি। ঘরে ছিল না টমেটো, সেই জন্য টমেটো সস ইউজ করেছি। আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু আমার বর একদম ঝাল খেতে পারে না বলে ওই জন্য আমি দিলাম না। পেঁয়াজ ভাজাটা হয়ে যাওয়ার পর একটু আদা কুচি দিয়ে দিলাম, মানে একটু আদাটা ছেঁচে দিয়ে দিলাম। এরপর তৈরি করা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে যখন পাশ থেকে মশলাটা কষানো হয়ে যাবে, পাশ থেকে যখন তেল ছাড়বে মানে বুঝে নিতে হবে যে অলরেডি ডান। এরপরে জল দিয়ে দিলাম, তারপরে মাছগুলোকে ছেড়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর চাইলে একটুখানি লঙ্কা ভেঙেও দেওয়া যায়, মানে কাঁচা লঙ্কা ভেঙেও স্বাদ বাড়ানোর জন্য দেওয়া যায়, কিন্তু আমার স্টকে ছিল না তাই আমি দিইনি। তোমরা যদি এরকম মাছের ঝোল করতে চাও তো তোমরা ডেফিনেটলি কাঁচা লঙ্কা অ্যাড করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব